বাবা সনাতন মিশ্র এসে বললেন, হ্যাঁ রে প্রিয়া, সকাল থেকে তুই খাওয়া দাওয়া করিসনি, একা একা স্বর্ণচাপা গাছের তলায় বসে বসে কাঁদছিস, কি হয়েছে তোর? আমি তোর বাবা, আমাকে বল। বাবাও তার মনের কথা জানতে পারল না। তাই সনাতন মিশ্র, রাজপণ্ডিত সনাতন মিশ্র বুদ্ধি করে বিষ্ণুপ্রিয়ার মনের কথাগুলো জানবার জন্য ডেকে পাঠালেন তার এক প্রিয় সখী, নাম তার কাঞ্চনা। বিষ্ণুপ্রিয়ার সখীর নাম হলো কাঞ্চনা। সেই কাঞ্চনাকে ডেকে পাঠানো হলো। কাঞ্চনা এসে বিষ্ণুপ্রিয়াকে জিজ্ঞাসা করছে, বিষ্ণুপ্রিয়া তোর কি হয়েছে? তুই এমন ভাবে স্বর্ণচাপা গাছের তলায় বসে বসে কাঁদছিস, কি হয়েছে তোর? আমাকে বল, আমি তোর মরম সখী। কাঞ্চনাকে কাছে পেয়ে বিষ্ণুপ্রিয়া কাঞ্চনার গলাটা জড়িয়ে ধরে বলে কাঁদছেন, বললেন, সইরে এই দেখ, তাই তো দেখছি রে প্রিয়া, কি অবস্থা করেছিস তুই। এমন ভাবে তুই রয়েছিস, পাগলিনীর মতো আছিস। খাওয়া দাওয়া করেছিস শুনলাম, সাজ সজ্জা নেই, কেশব বিন্যাস নেই, কি তোর চেহারা হয়েছে। শরীরে যে কারণে আমার খাওয়া দাওয়া নেই, সাজসজ্জা নেই, কেশবিন্যাস নেই, যে কারণে আমি স্বর্ণচাপা গাছের তলায় বসে বসে কাঁদছি, সেই কারণ আমি তোর কাছে বলবো। ওরে কাঞ্চনা, সেই গোপন কথা তুই যেন কারুর কাছে প্রকাশ করবি না। ওরে কাঞ্চনা, তোকে আমি বলবো সেই কথা, আর তো কাউকে বলিনি রে। কাঞ্চনা বলছে, বিষ্ণুপ্রিয়া কি হয়েছে বল। তবে শোন কাঞ্চনা, আমি প্রতিদিনের মতো আজও গঙ্গা স্নান করে কলসি ভরে জল আনলাম, কিন্তু আজকে আমি কি দেখলাম জানিস? ওই গঙ্গার বক্ষ মাঝে কি দেখলাম? দেখলাম একটা সোনার কমলা, ও সুরধনী জলে একটা সোনার কমল, ওই সুরধনীর জলে কমল তরঙ্গে ভাসিয়া যায়। কি বললি? সোনার কমল তরঙ্গে ভাসিয়া যায়। দেখলাম ওই জলে ভাসে সোনার কমল, জলে ভাসে সোনার কমল, জলে ভাসে সোনার কমল, জলে ভাসে সোনার কমল, ওই সোনার কমল স্বর্ণ কমল, জলে ভাসে সোনার কমল, সোনার কমল স্বর্ণ কমল, জলে ভাসে সোনার কমল। চুপ কর, আর তোকে বলতে হবে না। আরে তোর তোর কি বুদ্ধি শুদ্ধি সব চলে গেছে বল। বিষ্ণুপ্রিয়া বলছে, কেন কি হয়েছে রে? প্রথম কথা হলো তুই বললি জলে ভাসছে সোনার কমল। হ্যাঁ রে বিষ্ণুপ্রিয়া, তোর কি সে বুদ্ধিবোধ নেই? সোনার কমল হলে তো জলে ডুবে যাবে রে, সোনার কমল জলে ভাসবে কখনো? হ্যাঁ, তুই সব ভুলভাল দেখে আবার খাওয়া দাওয়া ছেড়েছিস, একা একা স্বর্ণচাপা গাছের তলায় বসে বসে কাঁদছিস। চল কিছু খাবি, চল। হ্যাঁ, যা দেখেছিস সব ভুল দেখেছিস। কাঞ্চনা, আমি কিচ্ছু ভুল দেখিনি রে কাঞ্চনা, আমি যা দেখেছি সব ঠিক দেখেছি। তাই বলে সোনার কমল তো সোনার কমল জলে ডুবে যাবে, কিন্তু আমি দেখলাম সোনার কমল ভাসছে, ওই গঙ্গায় ভেসে বেড়াচ্ছে সোনার কমল। কাঞ্চন, আমি যা দেখেছি সব। আচ্ছা বল তাহলে তোর গল্পটাই বল, তারপর কি হলো জানিস? আমি ওই সোনার কমল ধরবো বলে জলে নামলাম। এক হাঁটু জলে
সেই সোনার কমল ধরতে পারছি না। আমি আরো এগিয়ে গেলাম, এগোতে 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 কোমর থেকে আমার বক্ষ পর্যন্ত গঙ্গা জল, আর গঙ্গা জল বক্ষ পর্যন্ত হয়ে গেল, তবু সেই সোনার কমল ধরতে পারলাম না। কি করে পারবি? প্রথম কথা হলো সোনার কমল জলে ভাসবে না, আবার তুই ধরতে গেলি ধরতে পারলি না। কেন পারলাম না জানিস? যে কাঞ্চনা আমার অঙ্গেরই পরশে ওই সোনার কমল, আমার অঙ্গের পরশে ওই সোনার কমল, আমার অঙ্গেরই পরশে ওই সোনার কমল, আমার অঙ্গের পরশে ওই সোনার কমল, কমল আরো দূরে ভেসে গেল, আরো দূরে ভেসে গেল। আমার অঙ্গের পরশে ওই সোনার কমল, কমল আরো দূরে ভেসে গেল, আরো দূরে ভেসে গেল। ধরা হলো না, ধরা হলো না, ধরা হলো না, না ধরা হলো না, ওই সোনার কমল ধরা হলো না। ওই সোনার কমল ধরা হলো না। আমি কি বলবো সখী ও কাঞ্চনা, সোনার কমল ধরা হলো না। কি বলিব সই ও কাঞ্চনা, সোনার কমল ধরা হলো না। আরে ধরতে পারবি না সেটা প্রথম থেকে জানতাম, তবু তোর কথা শুনছি, তুই তো মানছিস না আমার কথা। শোন কাঞ্চনা, আমি তখন প্রতিজ্ঞা করলাম আমি রাজবর্ণী সনাতন মিশ্রের কন্যা, ওই সোনার কমল না ধরে আমি ঘরে ফিরবো না। আমি প্রতিজ্ঞা করলাম। প্রতিজ্ঞা করলি? তাহলে কি হলো? কি হলো জানিস? আমি আরেকটু জলে নামলাম, তারপর কি করলাম? আমি বাহু প্রসারিয়া তাই গৌর হরি ওই সোনার কমল, আমি বাহু প্রসারিয়া ওই সোনার কমল, আমি বাহু প্রসারিয়া ওই সোনার কমল, আমি বাহু প্রসারিয়া ওই সোনার কমল, আমি বক্ষের মাথারে ধরেছি, বক্ষের মাথারে ধরেছি, বাহু প্রসারিয়া ওই সোনার কমল, আমি পক্ষের মাঝারে ধরেছি, পক্ষের মাঝারে ধরেছি, এবার ধরেছি কমল, ধরেছি কমল, এবার ধরেছি কমল, ধরেছি কমল, সোনার কমল ধরেছি কমল, সোনার কমল ধরেছি কমল, ওই সোনার কমল স্বর্ণ কমল হৃদয় মাঠে ধরেছি কমল। সোনার কমল স্বর্ণ কমল হৃদয় মাঝারে ধরেছি কমল। বলিস কি হৃদয় মাঝে ধরেছিস? তারপর কি হলো? তারপর কি হলো জানিস? আমি হৃদয় মাঝে যখন ধরলাম, আমি বদন দর্শন করে আমি চোখ বন্ধ করলাম। তারপর আস্তে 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 আমার হাতের মধ্যে ঠেকলো দুখানা বড় বড় চরণ কমল। আমি কিন্তু নয়ন মেলে আর চাইতে পারিনি, ওই একবারই দর্শন করলাম সোনার কমলের বদন। তারপর আমার হাতের মধ্যে ঠেকলো দুখানা বড় বড় হাত, আদানুলম্বিত ভুজো, তারপর মাথায় চাচর চিকুর কেশ। কাকে দেখলি? ওরে যাকে আমি সোনার কমল বলে ধরেছিলাম, ওরে আমি লজ্জায় অভিভূত হয়ে চোখ বন্ধ করে দিলাম। কারণ সোনার কমল বলে যাকে ধরলাম সে কে জানিস? সোনার কমল নহে, হরি বল হরি বল হরি বল, সজনী রে সোনার কমল বলে হৃদয় মাঝে ধরেছি, এখন তাকেই দেখে আমি চমকে গেলাম। যা কখনো আমি স্বপ্নে দেখিনি, যা কখনো আমি কারোর মুখে শুনিনি, যা কখনো আমি কল্পনা করিনি, গঙ্গার বক্ষ মাঝে আমি তাই দেখলাম। সোনার কমল নহে
সোনার সোনার এগো সোনার কি সোনার মানুষ এক সোনার কমল হে সোনার মানুষ আমার মুখ চাহি মৃদু মৃদু হাসে মুখ চাহি মৃদু মৃদু হাসে আমার মুখ চাহি মৃদু মৃদু হাসে মুখ চাহি মৃদু মৃদু হাসে এবার বল কাঞ্চনা আমি লাজে মরি বল কাঞ্চনায় আমি লাজে মোরে এবার বল কাঞ্চনা আমি লাজে মরি বল কাঞ্চনায় আমি লাজে মোরে একটা পুরুষ মানুষ পক্ষে ধরি বল কাঞ্চনায় আমি লাজে মোরে একটা পুরুষ মানুষ পক্ষে ধরি ওরে আমি হলাম সুকুমারী গাই হরিব ওরে আমি হলাম সুকুমারী মাহে মালা যে মোরে আমি হলাম সুকুমারে বল কাঞ্চনা আমি উলুধ্বনি হরি বল সুকুমারে বল কাঞ্চনা মিলা যে মোরে আমি হলাম সুকুমারে বল কাঞ্চনা মিলা যে মোরে আমি হলাম সুকুমারে বল কাঞ্চনা আমি লাজে মোরে আমি তো কুমারী একটা পুরুষ মানুষকে হৃদয় মাঝে ধরে আমি আর নয়ন মিলতে পারলাম না আর সে যেভাবে ভাসতে ভাসতে এসেছিল সেইভাবেই ভাসতে ভাসতে চলে গেল গৌর হরি চিত হয়ে সাঁতার কাটত সমস্ত অঙ্গটায় জলের তলায় গৌর হরির মুখমণ্ডলটা কেবল জলের উপরে আর ওই জলের উপরে গৌর হরির মুখমণ্ডলটা সোনার পদ্মের মতো ঝলমল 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 করছে সেই রূপ দর্শন করলো হরি হরি বল সেই রূপ দর্শন একবার যদি আমরা সেই ভগবান গৌর সুন্দরের রূপ স্বপ্ন দর্শন করতে পারি আমাদের জীবন সার্থক হয়ে যায় রাধে दर्शन करने को वकिया है दर्शन करने को वकिया है दर्शन करने को अखिया है बिन दर्शन के अखिया कैसी मनुष्य जन्म पेलाम और गौर दर्शनेर कोनो उपाय बोललाम ना उपाय करलाम ना बिना तुम्हारे दर्शन के प्रभु बिना तुम्हारे दर्शन के प्रभु ये जीवन है आज अधूरा मनुष्य जन्म আমরা লাভ করেছি এই মনুষ্য জন্মের সার্থকতা কোথায় যেদিন নাম ভজন করতে করতে গোবিন্দের চরণ লাভ করব এই মুখের সার্থকতা কোথায় এই মুখ দিয়ে যেদিন হরি নাম কৃষ্ণ নাম গাইতে পারবো গুরু নাম হরি নাম জপ করতে পারবো এই হাতের সার্থকতা কোথায় এই হাত দিয়ে যেদিন গোবিন্দের পূজা করব আর এই মাথাতে যেদিন গোবিন্দের চরণ নিতে পারবো ভক্ত মীরাবাই সুন্দর একটা ভজনের মাধ্যমে আমাদের জীবকে শিক্ষা দিয়েছেন কি বললেন তিনি হে आँखों जो शाम का दर्शन किया करे है आँखों जो शाम का दर्शन किया करे है शीश जो प्रभु चरण में वंदन किया करे बेकार वो मुख है बेकार वो मुख है जो रहे वर्त बातों में राधे राधे साधुगुरु वैष्णवरा बोलेन जार मुखे भाई हरि कथा नाई तार मुख पाने तुमी चेयो ना
যার মুখ হেরি তুমি ভুলে যাবে হরি, तार काछे तुम जेओ ना। बेकार वो मुख है जो रहे बरतो बातों में, मुख वो है जो हरि नाम का सुमिरन किया करे। हीरे मोती मोती से नहीं शोभा है हाथ की, है हाथ जो भगवान का पूजन किया करे। मर कर भी अमर नाम है उसी जीविका जग में, प्रभु प्रेम में बलिदान जो जीवन दिया करे। राधे राधे करताली হবে নাকি তালে তালে রাধে। ऐसी लागी ही लगन ताले ताले करताली हो। ऐसी लागी ही लगन ऐसी लागी ही लगन, ऐसी लागी ही लगन, लागी लागी रे लगन, लागी लागी रे लगन, लागी लागी रे लगन। उलट ध्वनि एक बार उलट ध्वनि हरिबो। ऐसी लागी लगन मेरा हो गई मगन, ऐसी लागी लगन मेरा हो गई मगन। वो तो गली गली हर गुम गाने लगी, ऐसी लागी लगन मेरा हो गई मगन। वो तो गली गली हर गुम गाने लगी। महलों में पले बन के जोगन चली, महलों में पले बन के जोगन चली। मीरा रानी दीवानी, मीरा रानी दीवानी कहाने लगी। ऐसी लागी लगन मेरा हो गई मगन। वो तो गली गली गैर गुन गाने लगी, ऐसी लागी लगन मेरा हो गई मगन। जय बोल हरि बोल। करताली करताली उलट ध्वनि हरि बोल। कोई रोके नहीं कोई टोके नहीं, मेरा गोविंद गोपाल गाने लगे। कोई रोके नहीं कोई टोके नहीं, कोई रोके नहीं कोई टोके नहीं, मेरा गोविंद गोपाल गाने लगी। बैठी संतों की संग रंग मोहन के रंग, मेरा प्रेमी प्रीतम को मनाने लगी। बैठी संतों की संग रंग मोहन के रंग, मेरा प्रेमी प्रीतम को मनाने लगी। वो तो गली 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 गुन गाने लगी, ऐसी लागी लगन मेरा हो गई मगन। वो तो गली गली हरे गुन गाने लगी, ऐसी लागी लगन मेरा हो गई मगन। मन अमृत पिया सानी नानी नम नम गप गर सारे निजा निजा दादा निजा दादा निजा दादा निजा दादा निजा निजा रे रे दारे निजा रे रे दारे निजा रे दारे निजा गगरे मम गप मम दादा पानी निजा सानी ना बाराने बिच दिया। मन अमृत पिया मेरा सागर ने
सरिता समाने लगी दुख लाखों सहे मुझसे गोविंद कहे मीरा गोविंद गोपाल गाने लगी दुख लाखों सहे मुझसे गोविंद कहे मीरा गोविंद गोपाल गाने लगी वो तो गली गली हरि गुण गाने लगी ऐसी लगी लगन मेरा हो गई मगन वो तो गली गली हरि गुण गाने लगी।